কবৰসুল য়াক চুল মূল খাইজাকা নক নুখুনি খৰক হামজু পাতিমং পাতিকা কদমতা থানাবাই খবজাং ইাই লালৰা ব্ৰেই নাম্বাৰ ৱাৰ্ড আমচায় পাতিমঙুল মূল খাইজং নমুই পুলিচ নাগ ইয়াক চুল মূল খাইজং নকনুখি বৰ ৰং য়াগল কদম টল থানা পুলিচ

কৈছে কৈছে যে বাবাৰে কৈছে দেখত হেৰা মাৰছে কিতাপ বাবাই কৈছে কৈব হে যে মানে হেৰাজ মাৰছে তাইছে আমিতো কলাৰ আহিছে জানো বাৰীত খোৱাই তাম ক সেইকাৰণে ছাৰ ব্ৰেঞ্চ মতে বহা হৈছে আৰু মায়েদি গৰম জ্বল লৈ আহ নাযায় কিবা চাৰ এই আমনি ছাৰ মোৰ সেইকাৰণে বান্ধি চৰ ভিতৰে আহিছে

এ আইয়া এমনি মানুষের হাতে দরিয়া ঠান মারছে তখন সেল্ডারের মাঝে আমি উঠছি ওটা পরে দিয়ে কি এই অবস্থা এবারে আমি পাড়া পড়ছি সবের কাছে বিচার দিছি যে এই পজিশন এ তো মেন্টালি প্রবলেম আমার ঘরে এই সমস্যাটা করছে আপনারা এটা দেখিয়ে দেন পরে তারা পঞ্চায়েতে আইয়াছে এটা সব দিকে ওকে দিয়ে দিছে আজকে আবার এই বেলা এগারোটা বারোটার দিকে ওই আমার ফাঁসের বাড়ির ওই সেম পজিশন আইয়া তারার

আমরা ভাষার থেকে আইসি আয়ো আমরা ইয়া সবই মিলে সেরে দিছি ওখন খরিদ লই গেছে তারে ওখন তারা এই ঘন্টা দেড়ক পরে তার গার্ডিয়ান আইছে আয়া সেরে তারা একটা গাড়িতে করিয়া হসপিটাল লইয়া গেছে পুলিশ লইয়া আইছিল আইয়া সেরে তারা পুলিশে পুলিশের হাত করছে আর রোগী নিয়ে তারা হসপিটালে গেছে পাশের বাড়ির খগেন্দ্র দেবনাথের ছেলে কমল দেবনাথ এ আমার আমি বাড়িতে না থাকা অবস্থায় আমাৰো বৰ্তমানে আমাৰ বৌৰ বাচ্ছাৰ প্ৰাণহানি আৰু আমাৰ বৌৰ শ্লীলতা হানিৰ চেষ্টা কৰিছে হা তো আমি যে বাৰীত সেয়া ভাবছে না আমাৰ বাৰীৰ পিছন দিক দৌৰ ইয়াই ইয়াই আমাৰ বাবা বুলি আছিলো উঠানে আমাৰ বাবা উঠানে আছিল ত' বাবাৰে কয় আমাৰ সেয়া মাৰিলাৰ তো তৎসে বাবা গেছে আৰু পাছৰ বাৰীৰ মানুহ যোন গেছে বাবাই যে কি হৈছে তো বাবা বাৰে বাৰীত ফাটাই দিছে হে আমাৰ বাবাৰে ফাটাইয়া হে এখান ডাইরেক্ট আমার গরু ঢুকিয়া আমার বুর চেষ্টা করছে এবং আমার ওর কাপড় চাপড় শীর্ষ হম তো চিল্লা শুনিয়া আমার ছেলেটা আসলো আমার মিসেসের পুলে তো চিল্লা চিল্লি শুনিয়া আমি দৌড়াইয়া আইছি আইয়া দেখি হে দুজনটা এমনি রাখছে দইরা মানে মুখে আমার প্রকাশ করার মতো না যা করছে আর কি আমার দুই বছর একটা বেবি আছে ওর দাঁতে টাতে